হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হেলথকেয়ার টিভিতে তোমার সবাইকে স্বাগত। তোমরা দেখছো তোমাদের প্রিয় হেলথকেয়ার টিভি ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। তো আজকে আবারও একটি ইউনিক ব্র্যান্ড নিয়ে চলে এসেছি, যে ব্র্যান্ডটি সম্পূর্ণ রিভিউ করবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। মেডিসিন সম্পর্কে সবার আগে জানতে বুঝতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে আমার ছাড়া সমস্ত আপডেট ভিডিওগুলি সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছবে, যা দেখে তুমি এবং তোমার ফ্যামিলি খুবই উপকৃত। তো আজকে রিভিউ করতে চলেছি এই কামব্রো হানি সিরাপটিকে নিয়ে, যে সিরাপটির কোম্পানির নাম হচ্ছে ক্যান্সাস ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড। তো এই কামব্রো হানি এর মধ্যে কি কি আছে দেখে নেওয়া যাক। এখানে আছে হানি আছে, তুলসী আছে, পুদিনা আছে, বিভিন্ন রকম ফ্লেভার করা আছে। তো এই সিরাপটির মেনলি বেনিফিট কি, সাইড ইফেক্ট, ডোজ, ইউজেস সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো এই সিরাপটির মেনলি বেনিফিট কি সেটা নিয়ে আলোচনা করা যাক। এটি একটি কফ সিরাপ, কাশির সিরাপ। যেসব বাচ্চারা কাশির সিরাপ একদমই খেতে চাইছে না, খেলে বমি করে দিচ্ছে, হাতকা তুলছে, খেয়ে সহ্য করতে পারছে না বা খেতে চাইছে না তেতোর কারণে, বিভিন্ন রকমের কারণে, তো তাদেরকে বলবো এই কামব্রো হানি সিরাপটি খেতে। এটি সম্পূর্ণ মধু ফ্লেভারে আছে, খেতে মধুর মতো টেস্ট লাগবে, বাচ্চারা নিমেষেই এটি খেয়ে নেবে বা খেতে আগ্রহী হবে। সেক্ষেত্রে এটি একটি অ্যাডভান্টেজ আছে। তো কোন কোন কাশিতে এই সিরাপটি খাওয়া যাবে বা কোন কোন পরিস্থিতিতে এই সিরাপটি খাওয়া যাবে? যেসব বাচ্চাদের প্রচন্ড পরিমাণে কাশি হচ্ছে, কেশে কেশে বমি করে ফেলছে, প্রচন্ড কফ উঠছে, কন্টিনিউ কাশি হতেই থাকছে, কাশির ফলে চোখে থেকে জল, নাকে থেকে সর্দি এসেই যাচ্ছে, সেসব বাচ্চাদের এই সিরাপটি খেতে বলবো। এই সিরাপটি এজ লিমিটেড কত বছর থেকে কত বছর বয়স পর্যন্ত এই সিরাপটি খেতে পারবে, সেটি হচ্ছে 3 মাসের ঊর্ধ্বে বয়স থেকে শুরু করে 6 থেকে 7 বছর পর্যন্ত এই সিরাপটি খাওয়া যাবে। এই সিরাপটির ডোজ ও ইউজেস কি সেটা নিয়ে আলোচনা করব। 3 মাসের ঊর্ধ্বে যদি বয়স থেকে এই সিরাপটি খাওয়ানো যায়, সেক্ষেত্রে 2 ml করে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খাওয়া দাওয়ার পরে। এছাড়াও 4 মাসের ঊর্ধ্বে বয়স থেকে যদি এটি খাওয়ানো যায়, সেক্ষেত্রে 2.5 ml করে সকাল, দুপুর, রাত্রে খাওয়া দাওয়ার পরে। এছাড়াও যদি 1 বছরের ঊর্ধ্বে বয়স থেকে সিরাপটি খাওয়ানো যায়, সেক্ষেত্রে 3.5 ml করে সকালে, দুপুরে, রাত্রে খাওয়া দাওয়ার পরে। এছাড়া তার উপরে যদি খাওয়া যায় 5 ml করে 3 বার, সকাল, দুপুর, রাত্রে খাওয়া দাওয়ার পরে কন্টিনিউ খেতে হবে। এই সিরাপটি খাওয়ার পরে একটু খেয়াল রাখবে, জল না খায়, জলটা কিছুক্ষণ পরে 10-15 মিনিট পরে খাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে বেটার রেজাল্ট পাবে। 100 ml এর সিরাপ হয়ে থাকে। এই সিরাপটির এমআরপি কত করেছে দেখে নেওয়া যাক। 85, খুবই কম রেঞ্জের মধ্যে একটি সিরাপ বলা যায়। 85, 85 টাকা। যে কোনো মার্কেট স্টোরে অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতেই পারো। তো মেডিসিনটি ইউজ করার পূর্বে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে মেডিসিনটি ইউজ করার চেষ্টা করবে। তো এছাড়াও আরো যদি সুন্দর সুন্দর মেডিসিন সম্পর্কিত ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই আমার পাশে থাকবে, সাপোর্ট করে ভালোবাসা দেবে। নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও আপলোড করবো, তোমাদের ভালোবাসা সাপোর্ট যদি সঙ্গে থাকে। ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি আজকের মতো এখানেই স্টপ করলাম। কোনো দিন দেখা হচ্ছে কোনো এক মেডিসিন সম্পর্কিত ভিডিওতে। বাই বাই।